प्रीतम रिमिर चैनल भिउ कत सबसक्राइबार कत क्या बोल तो चैने यत भिउ कन्ट्रोवार्सि केच्छा केच्छा जो तुम्हारा यूट्यूबे देखा और जो तो हजबैंड वाइफर मनोमाल्य देखा जो तो दूज दूजन डिस्टेंस देखा जो तो दूरत तो देखा तत भिउ और भिउ मान पैसा बोलता है जदिव सोमनाथ और हे मंदिरा जा कर जेटुकू कर सम्पूर्णता क्योंकि वो सन्तान दिखे तक मैं वरा बाचार दिखे तक जदि दूरजन के दुई दिखे चले जो है बैक नहीं मैं लोकर सामने कष्ट कथा बोलते सोमनाथ भीषण पेटे कष्ट हे आलसार अवश्य तुम्हारा जानो से बड़ो रोगे क्योंकि तपर और शरल मैं निर्तन मैं निर्तन और निर्तन और निर्तन कर जाता देखे खूब खराब लगे वेलकाम बैक टू माई चैनल जस्ट सीमाते सबाई के स्वागत ईश्वर कृपा तुम्हारा भलोई आचो हमें भलो आची क्योंकि सोमनाथ जे भाव खाच्चे जे भाव चा खाच्चे निजे ओपर टर्चार कर सोमनाथ कतटूक भलो थको यही क्योंकि भीषण चिंता हे जैक सोमनाथ के खुजे पे गे सोमनाथ हमार डाके कृष्णनगर अब्दि चले कृष्णनगर के बैरिए गए जैक तुम्हारा स्किप करो ना एर माथा क्यों ये प्लाना एलो प्रीतम रिमिर मत केच्छा जो ऊपर तुलब त्यूज और यूट्यूबे इनकाम यूट्यूबे चालाकी तुम्हें देखाते ही यूट्यूबे नोंगरा तुम्हें घाटते ही जो केच्छा केलेंकारी तुम यूट्यूबे बो आन त्यूज ना तुम सदा माटा लाइफ सदा माटा घर मोचा नहीं बसन मजा नहीं से ही रकम कष्ट लोक के बोलते पर से ही लाइफ नहीं मानुष उपचे पड़े अनेक भिउ देवे हाँ मानुष आए मानुषर कष्ट देखते भलोबाशे जतई बोलू भाई बाड़ी जा सोमनाथ एगलो करो ना मेटार दिखे तकाओ तुम जाओ बाड़ी फिर जाओ तुम खूब कष्ट हैन करो तैन करो ना ये करो ना एत सिगारेट खावा क्योंकि ठीक नय तुम्हार शरीर दिखे तकाओ तुम्हार पेटे प्रब्लेम आज प्रचुर मानुष कमेंट लिखे प्रचुर सोमनाथ घरे छ घंटा अभी देखल 32,000 ओपरे भिउ जेटा विगत एक मास आगे हे ये ब्लग दी से 7,000, 8,000, 10,000 हार्डलि 10,000 ताओ भिडियोगलो ये कम्यूनिटी दिए मैंने मंदिरार कम्यूनिटी दिए चलो स्किप करो ना अनेक किछु भाबार आछे एटाओ एकटा अंकेर अंकेर हिसाब तो चलो सम्पूर्णता देखो देखले अनेक किछु तुम्हारा जानते पारबे एबं एई सब भिडियोगुलो आमरा देखबो एनजॉय करि देखबो एमनो नय बर्षार संगे आमार मध्यमध्ये एकटा कथाओ होयेछे ठीक आछे एटा आमादेर दुजनेर सामनेते आंडारस्ट्यान्डिंग एर ब्यापार एमन नय चले जाच्छे बोले जे सम्पर्क भेंगे जाच्छे आबार एटाओ बला जाच्छे ना ठीक आछे बाट ठीक आछे किछु किछु समय सब किछु मेने निते हय जे ब्यक्तिटि बोलछे तारटाओ भाबते हय ठीक आछे से केन बोलछे तो से हिसाब से देखते गले अवश्य हमारे भूल त्रुटि आर तरह भूल त्रुटि तो कोनो मानुषी परफेक्ट नय आर एक हाथे ताली बजे ना जैक आमी एखन बेरोलाम आज के मोटामुटी 4-5 दिन हलो बाड़ी बाहरे रही तुम्हारा हयतो ओर चैनल पुरनो भिडियो देखते पेयेछो ठीक आछे तो आमार जे आज काजेर कथा छिलो जार संगे कथा बोलेछिलाम से एखन फोन तुलछे ना बोलेछिलो कलकाताय मीटिंगे आछे हयतो मेबी फोन करलो करते पारे एखनो चान्स आछे आमी एकबार फोन करबो एकटु परे आपातत एखन आज के भाबछि डायरेक्ट कृष्णनगर जाब कृष्णनगर थेके ओखाने कोथाओ स्टे करब कल के आबार सकाल सकाल बेरिये जाब सोजा देखा जाक कोन दिके जावा जाय ठीक आछे तो एखन आपातत जाच्छि कि रवाना दिये दियेछि तो चलो चले आसो एकदम डायरेक्ट गोप्रोर भितरे सोमनाथ के खुजे पेयेछि हाँ सोमनाथ बाइके करे कोथाय जाबे कनफ्यूज आरामबागे जाबे ना बर्धमाने स्टे करबे ना कृष्णनगर स्टे करबे कनफ्यूजिंग आमरा सोमनाथ के खुजे पेयेछि चलो सब तोमरा सामनेर प्रथम अंशटा आमि दिये दिलाम ओ कोथा थेके कोथाय जाबे बोलेछे अच्छा तुम्हारा भालो करे मन दिए भिडियोगुलो भिडियो तो निश्चय देखे सोमनाथ के भिडियो क्योंकि तुम्हारा क्यों स्किप कर देखो नहीं कोनो इंचेओ बाद दाओ शुरूते बोलो जे एक हाथे ताली बजे ना तार माने ओ किन्तु बर्षार दोष दिते चाहे ना एवं भिडियो लास्टे गिएओ बोलो तुम्हारा मेटीके भूल बुझो ना मेटा अनेक कष्ट करेछे अनेक जीवन साथे संघर्ष करेछे करार पर आज के दाड़िये तार माने मेटार चरित्रे दाग लागुक सेटा किन्तु आमादेर सोमनाथ एकदम चाहे ना ताले कि दाग लागार मतो कोनो केस होयेछे ना हयनि হয়নি এই অযথাই ভাইয়া সাইয়া হাইয়া টাইয়া কে আমরা টেনে টুনে নিয়ে আসি শোনো মেয়েরা না অনেক কিছু গিলে চুপ থাকতে পারে অনেক কিছু মেয়েরা গিলতে পারে কিন্তু আজকে সোমনাথের কিন্তু সোমনাথ কিন্তু সবার ভিডিও টুকটাক দেখছে তাই ইয়ের গায়ে কলঙ্ক লাগছে আমাদের মন্দিরার গায়ে কলঙ্ক লাগছে ভাইয়া সাইয়া এটা কিন্তু কখনোই সহ্য হচ্ছে না সোমনাথের এটা কিন্তু হয় এটা রিয়েল লাভ এবং ট্রুলি মানে তুমি যদি সেই দোষটা না হয় ও যদি সেই দোষটা না করে কিন্তু যখন ইউটিউবের পর্দায় সবাই ওকে ওই ভাইয়া সাইয়াতেই দোষ দিচ্ছে আবার তার মধ্যে হচ্ছে সোমনাথের বউ মন্দিরা অবশ্যই তাহলে সোমনাথের না কোথাও না কোথাও খারাপ লাগছে গায়ে লাগছে বিষয়টা যে তোমরা কিন্তু ওকে দোষ দিও না শুরুটাও বললো এক হাতে তালি বাজে না শেষটাও বললো তোমরা কিন্তু ওকে দোষ দিও না আমাদেরকে আমাদের মতো ছাক ছেড়ে দাও মানছি তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার দেখো সোমনাথ তুমি যখন
বর্ধমানে গিয়ে বুঝতে পারছিলে না কোথায় থাকবা কি করবা, সত্যি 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 কোথায় থাকবা কি করবা কি করবা, তখন কিন্তু তুমি এই ডিসিশন নেওয়ার জন্য কমিউনিটি পোস্টটা দিলে, তাই না? তুমি ভাবলে আমি এখন একটা কমিউনিটি পোস্ট দেবো, দেখি আশেপাশে তো আমাদের ভিউয়ার্স আছেই, সে ঠিক কোনো না কোনো সাজেশান দেবে। তাহলে তুমি ওই ভিউয়ার্সের কাছে সাজেশানটা নিয়ে কিন্তু লজটায় উঠলে। কেন ওই ভিউয়ার্সকে কেন সাজেশান নিলে? যে তুমি রাস্তা ভুল করে ফেলেছো, বুঝতে পারছো না ওইখানটা গিয়ে কী করবে, এবং তুমি সেই সময় কিন্তু ভিউয়ার্সের সাজেশান নিলে তোমার ওই ভিউয়ার্স কিন্তু ফ্যামিলি মেম্বার, কারণ তোমার কমিউনিটি যখন সে ফলো করেছে তার মানে সে তোমার সাবস্ক্রাইবার, আর তোমার সাবস্ক্রাইবার মানে সে তোমার ভালো মন্দ সুখে দুঃখে সব কিছু সে সাথী। তাহলে ভাই তোমাদের যদি সুখে দুঃখের সাথী হয় তাহলে তোমাদের ভালোতেও যেমন সে খুশি হবে, তোমাদের মন্দ দেখলেও সে কিন্তু বলবে। কত মানুষ তোমায় কমেন্ট লিখছিল, ভাই বাড়ি ফিরে যা, ভাই বাড়ি ফিরে যা, না ভাই খাস না, ভাই এত ইয়ে খাস না, ভাই এভাবে না খেয়ে থাকিস না। তুমি কি এই সিম্পাথিগুলো নেওয়ার জন্য বারবার শোনাচ্ছিলে যে আমি সকাল থেকে দশটা খেয়ে ফেলেছি, আরও কিছু যেটুকু আছে কটা আছে আপনার কাছে সে কটা দিয়ে দেন, এই কটা নিলাম, নেওয়ার পর মানে তুমি তোমার ওপর যে নির্যাতন করছো সেটা আমাদেরকে বারবার তুমি ওই কথাগুলোকে বলে আমাদেরকে কী বোঝাচ্ছো, বা আমাদের কষ্ট হচ্ছে সেটা যে তুমি এত কষ্ট পাচ্ছো সেটা দেখে যে আমাদের কষ্ট হচ্ছে সেটা কি তোমার ভালো লাগছে বলো? আমি তোমার কাছে জানতে চাইছি, তুমি বলো না বলো, তোমার ভিউয়ার্স আছে অনেকেই আছে, তাহলে কী এটাকে কী? আমরা যখন কোনো ইউটিউবে ভিডিও করে কোনো ডিসিশান কারোর উপর ছাড়বো, যে পাখিকে উঠতে দিলাম, পাখি ভালো মন্দ উড়ুক, দানা ছেড়ে পড়ুক, ঘুরে বেড়াক, যাই করুক, পাখিকে তুমি উঠতে দিয়ে দিয়েছো, তাহলে পাখি সম্বন্ধে তোমরা উঠতে কোথায় দিয়েছো? সোশ্যাল প্ল্যাটফর্মে। তো উঠতে যখন সোশ্যাল প্ল্যাটফর্মে দেবে, সেখানে তো সবাই ভালো আর মন্দ সেই বিচারটা করে তো ভাই ভিডিও ছাড়বে। সেই জায়গায় তুমি কী করে বলতে পারো না বর্ষাকে কিছু বলো না, বর্ষার কোনো দোষ নেই, মেয়েটা বড় মানে অনেক কষ্ট করেছে, সেই কষ্টগুলো তো আমরা দেখেছি ইউটিউবে, এবং সেই কষ্টগুলো দেখেছি বলেই আজকে তোমরা সেই মানুষের ভালোবাসার জন্যেই, সেই ভালোবাসার জোরেই শ্রীটং ঘুরছো, শ্রীটং থেকে আসার পরেই তোমাদের মন ভালো লাগলো না, মানে তোমরা ওখানটায় অ্যাডজাস্ট করতে পারলে না, পরের দিনই চার চাকা ভাড়া করে চলে গেলে মন্দারমণি, এগুলো কিন্তু সেই তোমরা কষ্ট করেছিলে সেই তার ফল। তোমাদেরকে মানুষ প্রচুর ভালোবাসা দিয়েছে, এবং তোমাদেরকে দুজনকে কিন্তু একসাথে দেখে তোমাদের দুজনকে সেম ভালোবাসা দিয়েছে। তুমি কি তোমার 60K হয়েই রয়েছে দেখলাম চ্যানেলটা, মানে 1 লাখ এই কন্ট্রোভার্সি, হ্যাঁ এটা তুমি করলে তোমার পুরুলিয়া বাঁকুড়া বিগত তুমি 10-20 দিন যদি 10 বেশি দিন যেতে মানে 10 থেকে 20 দিন এইভাবে এই তুমি নিজেকে কষ্ট দিচ্ছ, নিজেকে মানে খুব তুমি টেনশানে আছো, খুব তুমি কেমন ভীষণ কষ্টের ভেতরে আছো, এগুলো আমাদেরকে তুলে ধরবে ইউটিউবে, তোমার সিলভার প্লে বাটন চলে আসবে, অবশ্যই আসবে, কেউ আটকাতে পারবে না, 20টা দিন 10 থেকে 20 দিন এটা তোমাকে বললাম। তবে এবার বলি, তুমি যে তোমার যে পেটের সত্যি প্রবলেম, বা তুমি কথা বলতে পারছো না, তোমার কষ্ট হচ্ছে, তোমার শারীরিক প্রবলেম আছে, তুমি মানে যে বারবার মানে কষ্ট পাচ্ছ, মানে ওইটা না, এটা তোমার শুধু আমি বলছি না তুমি এখানে অভিনয় করছো, এটা তুমি রিয়েল লাইফেও করো, মানে মুখে একটা কেমন করে থাকো যে ভীষণ পেটের ভেতরে তোমার জ্বালা পোড়া, তোমার যে রোগটা আছে যে আলসার, সেটার কারণে তোমার পেটের ভেতরে জ্বালা পোড়া করে, তুমি তার মধ্যে চা খাচ্ছ, ওইভাবে ধোঁয়া ছাড়ছো, এবং তুমি সাহসিকতা দেখিয়ে বেশ ক্যামেরার পর্দায় বারবার করে তুমি ওটাকে নিচ্ছ, এগোচ্ছ, দূর মানে এরম করছো, তুমি এগুলো দেখিয়ে আমাদেরকে কী বোঝানোর চেষ্টা করছো আমি এটা জানতে চাইছি। এখানটায় 200% তোমাদের লেখা স্ক্রিপ্ট, এখন আর কেউ বোকা নেই ইউটিউবটায় না, এখন সমালোচকই বলো বা ভিউয়ার্সরাই বলো বা ক্রিয়েটার্সরাই বলো, এখন সবাই না ভীষণ তাদের ব্রেনকে সজাগ রেখে ভিডিও দেখে। আগের মতো ছেঁড়া চাদর বা ছেঁড়া বিছানা চাদর থাকলে, তোমাদের পুরনো চাদর থাকলেই দিও, বা তোমাদের খুব ইয়ে থাকলে দিও, খুব প্রবলেম খুব অসুবিধা, এখনকার এই বর্তমানে মানুষ এগুলো ভেজে না। তোমাদের যদি সত্যি অনেকে ভাবছে সোমনাথের যদি সত্যি ওদের স্বামী স্ত্রীর গণ্ডগোল হয়ে থাকতো, সত্যি সোমনাথের যদি কোনো কাজের প্রয়োজন থাকতো, সত্যি যদি সোমনাথ কোনো কাজ করতো, তাহলে আমার মনে হয় দুজনা এক জায়গায় বসে ডিসিশান নিত এবং সোমনাথ কাজ খুঁজতো বাড়িতে বসে। রাস্তায় ঘুরে ঘুরে কোনো দিন যে কাজ হয় বা বেরিয়ে গেলাম দূর দিগন্তে, তাই বেরিয়ে যাওয়ার আগে তোমাদের হয় এটা রাইডিং মানে তুমি এই যে যাচ্ছো এটাই তুমি একটা কন্টেন্ট করে ফেলেছো যে এরপর আমি কোথায় কোথায় যাব, সেই জায়গাগুলোকে মানে ক্যামেরাবন্দি করবো, সেইগুলো আমি ভিউয়ার্সদের কাছে ছাড়বো। কিন্তু তোমার যেহেতু ব্লগিং চ্যানেল ছিল, তোমার ব্লগিংয়ে আমি দেখছিলাম বসে বসে তোমার ব্লগিংয়ে ভিউ এসেছে 5.7K 7K 8K 9K 10K এটা আমি দেখেছি, এবং যখন দেখলাম মন্দিরার যে স্টোরিগুলো যেগুলো হচ্ছে ছোটো ছোটো গানের ভিডিওগুলো ছেড়েছে, সেগুলো তো অবশ্যই মন্দিরা কমিউনিটিতে শেয়ার করে,
দেখো তোমার ভিডিও মহেন্দ্রা যখন কমিউনিটিতে শেয়ার করে তখন সেটা ভিউ অটোমেটিক হয়ে যায়। যে কোনো গানের ভিডিও, নাচের ভিডিও, যে কোনো, সে তুমি গান গাইতে জানো না জানো, কিন্তু তুমি যদি কোনো এইসব গানের ভিডিও, নাচ, এইসব গানে অভিনয় করা, নাচ করা, এইসব ভিডিও চলে, এগুলো ইউটিউব থেকেই ভালো চালায়। তারপরে তোমাদের তো একটা পরিচিত মুখ আছেই, তোমরা তো একটা ফেমাস মানুষ, সেখান থেকে তোমরা দেখো তোমাদের তো একটা ফেমাস মুখ আছে, সেখান থেকে তোমরা ধরো ইয়ে করবে মন্দিরাকে দেখিয়ে। তো সোমনাথের মন্দিরার, মানে সোমনাথের ভিডিওগুলো মন্দিরার কমিউনিটিতে চলে তো অনেকটা এগিয়ে দেয়, তারপরেও কিন্তু ভিডিওগুলো, সেই ভিডিওগুলো লাখ, মানে 1 লাখের উপরে ভিডিও ভিউজ হয়েছে, কিন্তু ব্লগিং ওই সব গানে ঠানে কিন্তু সেইভাবে রেভিনিউ ঢোকে না যেটা ব্লগিংয়ে আসে বা যেটা অন্যান্য ইয়েতে আসে। তো যাই হোক, ব্লগিং কিন্তু সেইভাবে চলে না, তার জন্য একটা দুর্দান্ত প্ল্যান, দুর্দান্ত একটা বসে যাওয়া, চ্যানেলকে সুন্দর করে রানিং করা। এবং এই কন্ট্রোভার্সি হওয়া মানে মন্দিরাকে নিয়ে বা মন্দিরার বাবাকে নিয়ে বা আমাদের সোমনাথকে নিয়ে যে কোনো এখানে যে কোনো একটা কথা একটু টোকা মেরে যদি মার্কেটে আসে তাহলে কিন্তু প্রায় 3খানা চ্যানেল একসাথে গড়গড় করে চলে। 3খানা চ্যানেল, মা তো চ্যানেল খুলেছিল বোধ হয় কন্ট্রোভার্সিতে এগিয়ে যাবে বলে, কিন্তু লোকের প্ররোচনায় হোক বা যাই হোক যে কোনো ব্যাপারই হোক মা থেমে গেছে। কিন্তু এবার আমি বলি সোমনাথের আজকে ব্লগিংয়ের ভিতরেও, মানে আজকে যে ব্লগিংটা ছিল সেটাও কতটা সুন্দরভাবে স্ক্রিপ্টেড ছিল বা ওর সাজাতে ভুল হয়েছে আমি দেখাই। প্রথমে কি বললো তোমাদেরকে আমি প্রথমে দিয়ে দিয়েছি শুনেছো, তারপর ও রানিং হলো, রানিং হয়ে ও বললো কৃষ্ণনগর স্টে করবো। মানে মনের ভেতরে কতটা কনফিউশন, মানে কোথায় যাব, কি রুট, কোন দিকে গেলে ঠিক হয়, কোন দিক থেকে কোন দিকে যাবো। দেখো যখন কেউ কাজের সন্ধানে বেরোবে, কেউ যদি ভাবে আমি কাজের সন্ধানে বেরোলাম বা কেউ যদি ভাবে যে না আমি এটাই করব, তাহলে তাদের একটা নির্দিষ্ট প্ল্যান থাকবে, আমি এখান থেকে এতটুকুই যাবো, সেখানটা গিয়ে নাইট স্টে করবো। আর ওদের পরিচিত লোকের, মানে ওরা একটা করে কমিউনিটি পোস্ট দেবে আর লোক ঝাঁকে ঝাঁকে ওদেরকে হেল্প করার জন্য এগিয়ে যাবে, ঠিক আছে। ওরা যখন দেখলো না সন্ধ্যের আগেই ওর কৃষ্ণনগর পার করে যাচ্ছে, তখন ভাবলো না বর্ধমান হয়ে যাবো, আরামবাগ না কোথায় বারবার যাবে, কলকাতার রুটটা ও ভুল করে কৃষ্ণনগরের রুট ধরে নিয়েছে, ওটা একটা ভুল। তাহলে আমি কোথাও যাব, প্ল্যানিং করছি বা আমি যদি কাজই করি, কাজেরই সন্ধান থাকে, তাহলে অবশ্যই আমাকে একটা দিক ঠিক করে নিতে হবে। এবার আমাকে তোমরা বলবে, ও তো বলছেই অজানা পথে, কোথায় যাব কী যাব ঠিক নেই, ও বারবার বলছে, প্রথমে বলেছিল কোথায় যাব কী যাব ঠিক নেই, কিন্তু খানিকক্ষণ বাদেই বলেছে আমি পুরুলিয়া যাব বা বাঁকুড়া, কোথায় থাকবো জানি না কিন্তু পুরুলিয়া বাঁকুড়ার ওইদিকে। তাহলে পুরুলিয়া বাঁকুড়ায় কি ওখানটায় কোনো কাজের সন্ধানে গেছে, না নিজেকে একদম লিন হয়ে কয়েকদিন নিজেকে সময় দেবে, হচ্ছে ওই পুরুলিয়া বাঁকুড়া গ্রামের ভেতরে কোনো ঘর ঠর নিয়ে বা কোনো ইয়ে, মানে নিজের জীবনটা, মানে আমি বিরহের ভেতরে রয়েছি, আমি বৃষ্টিকে বর্ষাকে মিস করছি, কষ্ট পাচ্ছি, এগুলো কী সব থেকে। তো আমি বলবো তোমরা দুজন আই বর্ষা আর হচ্ছে ছাতা, মানে আমাদের সোমনাথ বর্ষা, বর্ষার ইয়ে ছাতা নিতে হবে। তা বর্ষা ছাতা তোমাদেরকে বলছি, তোমরা কি বাচ্চা মেয়েটার কথা ভাবছো না, ভাবছো না না না, ওটা ভাবলে তো স্ক্রিপ্ট হবে কী করে, প্ল্যান হবে কী করে, রাইডার হবে কী করে, আই অ্যাম এ রাইডার, হ্যাঁ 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 আই অ্যাম এ রাইডার, হো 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 হো, ব্যাস গোকরো লাগিয়ে নিয়েছি বুকের ভেতরে, ফোন সেট করে নিয়েছি, একদম রুট, মানে কোনো রকমের সিস্টেম নেই, কোনো রকমের সিস্টেম নেই। তো যাই হোক, অনেক ঝড় ঝাপটা পার করে প্রথমে দেখালো আমাদেরকে ওই ইয়ে নবদ্বীপের রেলগেট দেখালো না, এই যে নবদ্বীপের রেলগেট, আমি নবদ্বীপের রেলগেটের কাছে দাঁড়িয়ে আছি, এটা বর্ধমান যাওয়ার রুট আর এটা হচ্ছে নবদ্বীপ, নবদ্বীপ বাস। তারপরে দেখাচ্ছে গামছাগুলো যে রুট দিয়ে যাচ্ছে, ঠিক ওর পরের যে রুটটা হচ্ছে গামছা টামছা মেলা আছে সেটাই, কিন্তু আগে ওই গামছা রুটের ভিডিও ক্লিপসটা লাগাতে তো পরে ওই নবদ্বীপে ওই যেখানটায় রেলওয়ে রেলের গেট পড়েছিল যেখানে দাঁড়িয়েছিল সেটা ছিল, কারণ আগে নবদ্বীপে ব্রিজের ওপর দিয়ে উঠবে তারপরে গেট পড়বে, তোমার ভিডিও সাজানোর ভিতরে আগে গেট পড়ে গেছে তারপরে নবদ্বীপে ওই ব্রিজ পার হওয়ার যায় যায় গঙ্গের ক্লিপসটা জুড়েছ, এটা তোমার একটা ভুল ছিল। মানে ছেলেটা না কনফিউজিং, ছেলেটা কনফিউজিং, ছেলেটার ছেলেটার মানে একে ছেলেটা সত্যি বলতে ভীষণই ইনোসেন্ট ছেলেটা, কিন্তু মানে ছেলেটার দ্বারা মন্দিরাকে দাগা দেয়া অসম্ভব, অসম্ভব, কারণ ছেলেটার দ্বারা কখনোই মন্দিরাকে সে মানে চিট করতে পারবে না, চিট যদি কেউ করে মন্দিরা করতে পারবে কিন্তু কখনোই ইয়ে করবে না, সোমনাথ করবে না, কারণ সোমনাথের প্রথমত সোমনাথ কথা সাজাতেই যায় না, কোথায় কী বলতে হবে সেটুকুই মাথায় রাখতে পারে না, কোথায় কী প্ল্যান করবে, কী প্ল্যানে ও প্রত্যেকটা পা ফেলবে সেগুলো জানে না। মন্দিরার ব্লগিংয়ে কিন্তু খুদ বের করার কোনো রাস্তা রাখেনি, কিন্তু সোমনাথের ব্লগেই সম্পূর্ণ পদে পদে তোমরা ধরে ফেলবে সোমনাথ প্ল্যান ছাড়া একটা মানে মানে ওকে যতই শিখিয়ে দাও সত্যি সত্যি ততই ও ঘচা বচা করে, কারণ ওর পাশে তখন মন্দিরা নেই যে ওকে গুঁতো মেরে শিখিয়ে দেবে বা সেটা কাট করে দেবে বা বলবে এই এটা এটা করো না বা এটা বলো না বা এটা করো না,
এটা নেই, হয়তো ফোনে ফোনে বলে দিতে পারে, আজকে যে ভুলগুলো হবে সবাই যে ভিডিও নামিয়ে ফেলবে সেগুলো থেকে হয়তো মন্দিরা বলে দেবে যে তুমি এইগুলো করো না, এগুলো বলো না, এগুলোই করো না। সম্পূর্ণ বিষয়টা একটা সাজানো গেম প্ল্যানিং হচ্ছে। সোমনাথেরও সিলভার প্লে বাটন চাই, সোমনাথেরও চ্যানেল দাঁড় করানোর দরকার, কারণ সোমনাথের ওর চ্যানেল থেকেও আর্নিংয়ের প্রয়োজন। এদিকে মন্দিরার চ্যানেল তো মানে কন্ট্রোভার্সি যত করবে তত মন্দিরার চ্যানেলেরও ভিউ কোথায় ডাউনে চলে গেছিলো, 47, 46, 47, 46, 47, 47, সেখান থেকে আবার 97, 98, 99 লাখ, আবার এখন লাখ ছবে, মানে তোমরা ভাববো, শুধু ভাববা, আর মন্দিরা সোমনাথ সব কাজ করে বেরিয়ে যাবে সম্পূর্ণটা। ওরা দুজনাই যা করবে মেয়ের ভবিষ্যতের দিকে তাকিয়ে, মেয়ের জন্যে এই কথাটা মন্দিরা কিন্তু মন্দিরার কমিউনিটি পোস্টে লিখেছিল যে আমরা আমি যা করব সব মেয়ের জন্যে। তাই এই মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ ইউটিউব চ্যানেল ডাউনের দিকে, ইউটিউব চ্যানেলে ভবিষ্যৎ এই মুহূর্তে ওরাও ডগমগ, কারণ ইউটিউবের উপরেই 200% ভরসা করে দাঁড়িয়ে থাকলে ইউটিউব যখন তখন তোমাকে ফেল করে দিতে পারে। তোমার কখনও কোনো ভিডিও 2 লাখও ভিউজ হতে পারে, কখনও কোনো ভিডিও 2000ও ভিউ হতে পারে। তুমি কখনোই যে তোমার এই ইউটিউবের ইনকামে পুরো 12 মাস তুমি একটা ইয়ে করবে সেটা কিন্তু এই মুহূর্তে, এই মুহূর্তে ভয়ের ব্যাপার। কারণ একটা সময় হয়েছে তখন কিন্তু এত সমালোচকও ছিল না, আর এত সমালোচকের প্রাধান্য দিত না। আর সত্যিকারের সোমনাথের কমেন্ট বক্সে গিয়ে দেখো, আর সত্যি এদেরকে কেমন ভালোবাসে, আর বোকার মতো কতগুলো কমেন্ট করে যাচ্ছে, ভাই বাড়ি ফিরে যা, ভাই বাড়ি ফিরে যা, ভাই বাড়ি ফিরে যা। ভাই কিন্তু কারোর কথা শুনবে না, ভাই বাড়ি ফিরবে না, ভাই শুধু তোমাদেরকে উদ্বিগ্নে রাখবে কখন ভাই কোথায় যাচ্ছে না যাচ্ছে। আর এটা তো আমি যতই তোমাদের বলি তোমাদের ভেতরে উদ্বেগটা কাজ করবে, আমার ভেতরেও করবে। আমিও শুধু ভাববো কখন সোমনাথ ভিডিও দেবে, কখন মন্দিরার ভিডিও দেবে, কখন দাদু ভিডিও দেবে, যে কী হলো ওদের পরবর্তী কালকের লাইফে কী। আমরা সবাই এখন বোকার মতো ওদেরকে ভিউ দিতে বাধ্য, আর দেব, আর সেগুলো নিয়ে এরকমভাবে আলোচনা করব, আর সবাই শুনবে। এটা এই মুহূর্তের জলখাবার, এটা ওদের মাথায় ঢুকেছে যখন পাহাড়ে বসে বসে প্রীতম, রিমি, ঈশানী হচ্ছে এই সবের ভিডিওগুলো ওরা শুয়ে শুয়ে দেখছিলো যে এইটুকুটুকু চ্যানেলে যদি ওদের এই ভিউজ হতে পারে, মানে এই সাবস্ক্রাইবারে এইগুলো করলে এই ভিউজ হতে পারে, তাহলে আমরা কেন নয়, আমরা কেন করব না। এটা আমার একটা ভিউয়ার্স আমাকে কমেন্ট বক্সে লিখেছে, সেই কারণে কিন্তু আমি তোমাদের সেই ওনার কারণে কিন্তু আমি এই দিকটা দৃষ্টিপাত করেছি, এবং আমি ভাবছি হ্যাঁ এটাও কিন্তু সম্ভব। প্রীতম রিমির চ্যানেল এমন বড় কিছু না, কিন্তু ওদের ভিউজ দেখো, ভিউজ দেখো ওদের, কারণ ওরা কেচ্ছা বিক্রি করে ইউটিউবে। কেচ্ছা যত বিক্রি করবা তত, তোমরা যতই বলো এরা কেচ্ছা করছে, এরা স্ক্রিপ্টেড, এরা মিথ্যা কথা বলছে, ভাইয়া সাইয়া, বাবার প্ল্যান, মায়ের প্ল্যান, বাবা জানতো, মা জানতো, এর ভিতরে একটা অন্য মানুষ ইনভলভ আছে, মন্দিরার ক্যারেক্টার খারাপ, মন্দিরা এটা করেছে, ও ওটা করেছে, আমরা যতই বলি নো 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 নো, টোটালি নো, এটা পুরো স্ক্রিপ্ট। আর এইটা হচ্ছে সম্পূর্ণ ভাইরাসের মতো ছড়ালো রিমি প্রীতমের এই কন্ট্রোভার্সি দেখে, এদেরও শখ জেগেছে এই কন্ট্রোভার্সি করার। মন্দিরা তুমি সাকসেস, তবে চলো আজ থেকে কন্ট্রোভার্সি শুরু। তুমিও তোমার আর সোমনাথের প্রতিদিনের ব্লগ আমরা মন্দিরে দেখবো, আর তোমাদের ভুলগুলো তুলে তুলে ধরবো। কিন্তু তোমাদের এই কন্ট্রোভার্সি যদি চালু করো, এই কন্ট্রোভার্সি দিয়ে তোমাদের জীবন কাটাতে হবে, তোমাদের অন্য কোনো কেচ্ছা তখন ডেলি ব্লগ আর সেইভাবে দেখবে না। নেই ডেলি ব্লগে কিছু, অ্যাকচুয়ালি ডেলি ব্লগার কিছু নেই, ও ঘর ঝাড় দেয় না, ও ঘর মোছে না, ও বাসন মাজে না, ও জামা কাপড় কাচে না, শুধু জনির হাগিস পরানো আর পাল্টানো, তরকারি ও বেশি রান্না করে, কারণ এখন ও খাওয়া কমিয়ে দিয়েছে। তারপরে সামনের সামনে ছোটো মা এসে গেছে, ছোটো মার ঘরে পান্তা ভাত খাবো, ছোটো মার ঘরে দেখো যার হাজব্যান্ড সারাদিনে খাবার খায়নি, সারাদিনে খাবার খায়নি, শুধু খাচ্ছে হুক্কা বা আর খাচ্ছে চা, আর সেই দুপুরে গিয়ে সন্ধ্যে ইভিনিংয়ে গিয়ে দেখলাম ওই কটা ভাত খেলো বেচারি ডিমের ঝোল দিয়ে, আর এদিকে বউ সকালে চা টোস্ট বিস্কুট, এইদিকে দুপুর তারপরে রুটি তরকারি, দুপুরে আলু ভাজা ভাত, বিকেলে আবার কফি বিস্কুট, রাতের বেলায় আবার মুরগির মাংস, পাবদা মাছ, ঝোল দিয়েই যাচ্ছে, না বলে না, না বলছে না যে না আর দিও না ছোটো মা তোমাদের জন্য রাখো। চলো তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি যেটা চিন্তা করেছি তোমাদের চিন্তার সাথে কি মিলেছে, যদি মিলে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, এই লাইক করো, খুব লাইক কম পড়ছে কেন গো, প্রীতম ওদের ভিডিও তো আসবেই, এই ভিডিওগুলোও লাইক করো, টাটা।